আমাদের যাদের বাইকে ড্রাম ব্রেক রয়েছে, ড্রাম ব্রেক ধরার ফলে ড্রাম ব্রেক থেকে একটা শব্দ বা আওয়াজ শুনতে পাই। এই শব্দ বা আওয়াজটি বাইকের জন্য কতটুকু ভালো নাকি ক্ষতিকর, বা এই আওয়াজটি কেন করে, কিভাবে তা দূর করতে পারবো তা সম্পর্কে আজকে জানবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই ফেসবুক পেজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। বাইকের ড্রাম ব্রেক আওয়াজ করার বা শব্দ করার জন্য বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে একটি হলো বাইরে থেকে ময়লা ধুলাবালি প্রবেশ করে ভিতরে মোটা একটি আস্তরণের মতো তৈরি করে, যার কারণে ধরলে ব্রেক প্যাডের সাথে ভিতরে যে ড্রাম রয়েছে তার সাথে ঘর্ষণের ফলে একটি আওয়াজ হয়। এই আওয়াজটি আমরা বাইরে থেকে কিসকিস একটি আওয়াজ শুনতে পাই। আরও কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে একটি হলো বাইকে ব্রেক ধরার ফলে ড্রাম ব্রেকে যে ব্রেক প্যাডগুলো আছে সেগুলো ক্ষয় হয়ে ধাতব কণা ভিতরে জমা হয়। আর এই ব্রেক ধরার ফলে সেই কণার ঘর্ষণের ফলে আমরা এই আওয়াজটি শুনতে পাই। আবার যারা আমরা বৃষ্টিতে অনেক সময় বাইক রাইড করার প্রয়োজন হয়, বৃষ্টিতে বাইক রাইড করি, সেই ক্ষেত্রে বাইরে থেকে বালু, পানি, ময়লা ভিতরে ঢুকে একটি আস্তরণ তৈরি করে, আর যার কারণে ভিতরে হালকা কিছু জংয়ের মতো তৈরি হয় বা মরিচা পড়ে যায়। আর এই মরিচার সাথে ব্রেক প্যাডের ঘর্ষণের ফলে আওয়াজটি তৈরি হয়। আবার আমরা ব্রেক ধরার জন্য ভিতরে যে মেকানিজমটি কাজ করে বা যে স্প্রিংটি রয়েছে, সেই স্প্রিংটি ঠিকমতো লুব্রিকেন্ট না করার কারণে ভিতরে শুকিয়ে যাওয়ার কারণে আমরা বাইকের ড্রাম ব্রেক থেকে আওয়াজটি শুনতে পাই। এখন চলুন জেনে নেওয়া যাক কীভাবে আমরা এগুলো দূর করব। দূর করার জন্য শুরুতে আপনাকে হয়তো বা কোনো মেকানিকের কাছে যেতে হবে। ড্রাম ব্রেকটি খুলে ভালো করে পরিষ্কার করতে হবে। আর ড্রামের প্যাড বাদে যে ভিতরে যে ধাতব অংশ রয়েছে সেটাকে ভালো করে হালকা একটু শিরিষ কাগজ দিয়ে ঘষে সমান করে নিতে হবে, যাতে ময়লা আবরণ বা মরিচা টুরিচা থাকলে সেটা দূর হয়ে যায়। দেন ড্রাম প্যাড যদি ক্ষয় হয়ে থাকে সেক্ষেত্রে ড্রাম প্যাডটা চেঞ্জ করে নিতে হবে। কারণ অনেক সময় ড্রাম প্যাড ক্ষয় হওয়ার কারণে, মানে ড্রাম যে প্যাড আছে সেই প্যাডটি ক্ষয় হওয়ার কারণে এই আওয়াজটি হয়। সেক্ষেত্রে অবশ্যই এই আওয়াজটিকে ইগনোর করা যাবে না, সতর্কতার সাথে বাইক রাইড করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।